আমার হাতে এখন যে রাউটারটা আছে এটা হচ্ছে 2.4 গিগাহার্জ এর একটা ওল্ড একটি রাউটার। এই দেখুন এখানে দেখতে পাচ্ছেন 2.4 গিগাহার্জ থেকে পাওয়া যে স্পিডটা সেটা হচ্ছে এইটা। তো বন্ধুরা একটু আগে দেখিয়েছিলাম আমি এই রাউটারটি থেকে, যেটা খুবই পুরনো একটি রাউটার। এবার আমি দেখাচ্ছি 5 গিগাহার্জের রাউটার থেকে কত স্পিড পাওয়া যায়। এই দেখুন এটা হচ্ছে 5 গিগাহার্জের রাউটার। এখানে প্রায় আপনারা দেখতে পাচ্ছেন প্রায় 84 Mbps পর্যন্ত আসছে, যেটা খুবই অসাধারণ, খুবই। অ্যাকচুয়ালি এটার যদি আপলোড স্পিডটাও নিচে দেখানো যাচ্ছে, যে নিচে আপলোড স্পিডটাও দেখতে পাচ্ছেন, তো যেটা সত্যি খুবই চমৎকার একটি। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফয়সাল এবং আজকে আমরা আনবক্সিং করতে যাচ্ছি টিপি-লিঙ্ক এসি 1200 সিরিজের একটি রাউটারকে। এটি হচ্ছে ফুললি গিগাবিট একটি রাউটার এবং এটাকে ডুয়েল ব্যান্ডের একটি রাউটার বলা হয়। একটি রাউটার থেকে যদি দুটি নেটওয়ার্ক প্রদান করা হয় তাকে ডুয়েল ব্যান্ড রাউটার বলা হয়। তো সেক্ষেত্রে আজকে আমরা এটার ফুল আনবক্সিং করব, এটার সরাসরি লাইভ রেঞ্জ টেস্টিং করব, মানে আউটডোর এবং ইনডোর এটা কেমন রেঞ্জ পায়, এবং তার পাশাপাশি এটার ফুল স্পিড এবং 5টি এটার স্পেশাল কিছু ফিচার রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। আমি মোহাম্মদ ফয়সাল এবং আপনারা দেখছেন YTT ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা এটি হচ্ছে আমাদের রাউটারের বক্সটি। এখন আমি এটাকে আনবক্সিং করব এবং ফার্স্টে একটু দেখে নেবেন, অলওয়েজ যখনই কিনতে যাবেন রাউটার এই এক্সেল সার্ভিসের এই লোগোটা দেখে কিনবেন। এটা হচ্ছে আপনার রাউটারটা অরিজিনাল কিনা বা অথেন্টিক কিনা সেটার কিন্তু প্রমাণ করে এই এক্সেল সার্ভিসের এই লোগোটা থাকলে। আর এটা অফকোর্স ওয়ার্ল্ডের নাম্বার 1 একটি ব্র্যান্ড, সবাই জানেন। অ্যান্ড হ্যাঁ, এটাতে কিন্তু মেশ টেকনোলজি দেওয়া রয়েছে এই রাউটারটিতে। তো চলুন এটাকে আমরা আনবক্সিং করি। ওয়াও, জাস্ট ওয়াও। এখানে কিছু ইউজার ম্যানুয়াল ফার্স্টে পাবেন। এই ইউজার ম্যানুয়ালগুলো আপনি যদি আমার ভিডিওটি কমপ্লিট করেন তাহলে লাগছে না। এটা হচ্ছে আপনার জিপিএল লাইসেন্স, এটা একটু দেখে নেবেন। আর এই ইউজার ম্যানুয়াল ইজ নট নিডেড। ওকে, তো এই হচ্ছে আমাদের রাউটারটি। যদিও আমি কিছুক্ষণ আগে আপনাকে স্পিড টেস্টটি করেই দেখিয়েছিলাম। তো এই হচ্ছে আমাদের রাউটারটি, তাও আনবক্সিং একটু আগে আমি করেছি। তো এই রাউটারটির এখন আমি যদি একটু লুকের কথা বলি, আপনি একটু ফার্স্টে দেখেন এটা যে লুকটা, অস্থির একটা লুক, এক কথা অস্থির। এটার যেই ম্যাট ফিনিশিংটি দেওয়া অন্যান্য সকল রাউটার থেকে কিন্তু এটাকে ডিফারেন্ট প্রমাণ করার জন্য এখানে হচ্ছে সবথেকে বড় জিনিস, যে ম্যাটের একটা ফিনিশিং দেওয়া রয়েছে এবং উপরে কিছু ডায়মন্ড কার্ভের মতো ফোটা ফোটা জিনিস দেওয়া রয়েছে উপরে, এই যে দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে টিপি-লিঙ্কের একটা লোগো এবং এখানে 4টা এন্টিনা ব্যবহার করা হয়েছে। 4টা এন্টিনা হচ্ছে আপনার, দুটি হচ্ছে 5 গিগাহার্জের, দুটি হচ্ছে 2.4। আমি একটু দেখিয়ে দিই। এই এন্টিনাটা হচ্ছে আপনার 5 গিগাহার্জের জন্য, এটা হচ্ছে 2.4, আবারও এটা হচ্ছে 5 গিগাহার্জ, আবার এটা হচ্ছে 2.4 গিগাহার্জের জন্য। এবং পিছনে আপনি যদি আসেন এখানে কিছু বেন্ড পাবেন। এই বেন্ডগুলো থেকে কিন্তু আপনার হাওয়াটা রিলিজ হওয়ার জন্য খুবই কাজে লাগে। এই যে এখানে একটি স্টিলের ফ্রেম দেখতে পাচ্ছেন ভিতরে, এই যে সাদা, এবং এই স্টিলের ফ্রেমটা থেকেই কিন্তু আপনার রাউটারটাকে ঠান্ডা করার জন্য এই স্টিলের ফ্রেমগুলো ইউজ করা হয়। এবং এই বেন্ড থাকাতে আরও বেশি সুবিধা হয়, হাওয়াটা যেন চলাচল করতে পারে। এবং যদি আমরা একটু এখানে দেখি, এখানে 4টা পোর্ট, ল্যান্ড পোর্ট পাবেন এবং একটি ব্লু কালার যেটা সেটা হচ্ছে ওয়ান পোর্ট, এবং 4টি পোর্টই হচ্ছে আপনার গিগাবিট পোর্ট। 4টা থেকে আপনি 1000 Mbps করে স্পিড পাবেন এবং তার পাশে ছোট্ট একটি WPS বা রিসিটার অপশন এবং একটি হচ্ছে পাওয়ার বাটনের অপশন। এবং আমরা যদি এটা চার্জারের কথা বলি, চার্জারটা কিন্তু আপনার 12 ভোল্টের একটি চার্জার। যদি একটু দেখেন, এটা হচ্ছে 12 ভোল্টের একটি অ্যাডাপ্টার, কারণ এত বড় এরকম পাওয়ারফুল রাউটারকে কনসেপশন করার জন্যই কিন্তু এই 12 ভোল্টের সকল রাউটারগুলো ব্যবহার করা হয়। এবং বক্স থেকে আনবক্সিংয়ের পর একটি RJ45 পোর্ট পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনি আপনার পিসিতে কানেকশন করতে পারেন। তো এই ছিল আপনার বক্স ম্যাটেরিয়াল। ব্লু কালার যে ইন্টারনেট পোর্টটা রয়েছে এটার মধ্যে আমি ইনপুট করে দিচ্ছি। ওকে, অ্যান্ড নাও হচ্ছে
দেখতে পাচ্ছেন প্রায় আমেজিং একটি স্পিড এখান থেকেই পাচ্ছেন, খুবই ভালো একটি স্পিড পাচ্ছেন। 78 Mbps এর স্পিড আপনি কিন্তু এখানে পাচ্ছেন। আমি স্পিড নিয়ে আপনি কখনো চিন্তা করা লাগবে না যে এই রাউটারটি থেকে আপনাকে পরিপূর্ণভাবে যে স্পিডটা দেওয়া সেটা কিন্তু আপনি পাবেন। তুমিও যাই তাহলে দেখতে পাবেন। স্পিডটা টেস্ট করিয়ে দেখাই, তাহলে দেখুন এখানে কত এমবি স্পিড শো করছে। প্রায় দেখেন 90, 81, 78 পর্যন্ত আই থিঙ্ক আসবে। হ্যাঁ, যেটা অন্যান্য যত ধরনের 2.4G রাউটার সেগুলোর মধ্যে কিন্তু আপনি কখনোই এই স্পিডটা পাবেন না। এবং এখানে উপরে দেখতে পাচ্ছেন যে পিংটা কত, প্রায় 3 মিলি সেকেন্ড পিংয়ের মাধ্যমে আপনি পাচ্ছেন। তো বুঝতে পারছেন যে এটা দিয়ে গেম খেললে কেমন স্পিড আপনি পাবেন। তো বন্ধুরা, রেঞ্জ টেস্ট করার জন্য আমি রাউটারটিকে ঠিক স্থানে রেখেছি। আমাদের স্টুডিও ঠিক মধ্যবর্তী স্থানে রয়েছে এবং এখান থেকে আমি প্রায় 4টি রুম পরে গিয়ে এটা রেঞ্জ টেস্ট করে দেখবো যে এটা কতটুকু রেঞ্জ পায় এখানে এবং কেমন স্পিডটা দেখাচ্ছে। যদিও এখানে রেঞ্জও ভালো, তার সাথে সাথে স্পিডটাও কিন্তু খুবই ভালো আছে। তো 4 রুম পরে এবং আপনি নিচতলা এবং উপরের তলা কেমন রেঞ্জ পাচ্ছে, কেমন স্পিড পাচ্ছে সেটা আমি এখন আপনাকে দেখাচ্ছি। তো এই নেটওয়ার্কটা পাচ্ছি। তো এখন আমি একেবারে লাস্টে আমাদের 4 নাম্বার রুমে আসার পরেও এখানে দেখেন 5G নেটওয়ার্কটা এখানে অবশ্য আছে। এখানে হ্যাঁ 2 দাগ পাচ্ছে এখানে নেটওয়ার্ক। তো এখন এখান থেকে আমি স্পিডটা টেস্ট করে দেখাবো। তো দেখেন এখানেও প্রায় স্পিডটা আসছে কত, 3.7, 17, 28, 36, 35 বাই হিউজ পরিমাণ স্পিড আসছে। কিন্তু এখানে আপনি 4 নাম্বার রুমে থেকেও কিন্তু প্রায় ওয়াও অ্যামেজিং 47, 42, 45 অ্যামেজিং একটি রাউটার। তো 4 নম্বর রুমেও এরকম স্পিড পাওয়া যাচ্ছে। তো চলুন আমি এখন এটাকে নিয়ে আমি ঠিক আমাদের বাগানে চলে যাব। তো কেমন স্পিড পাওয়া যাচ্ছে ছাদের উপরে, তো সেটা চেক করা যাক। তো চলে এলাম আমাদের বাগানে। তো উপরে দেখা যাক কেমন স্পিড আসে। ওকে, তো বাগানে আসার পরে দেখেন এখানে কত স্পিড আসে। ও উপরে সিগন্যাল দেখা যাচ্ছে প্রায় 2 দাগ এখানে পাচ্ছে তারপরেও। ওকে, তো বাগানে আসার পরে এখানে 2 দাগেও প্রায় 10 Mbpsও খারাপ না। আমাদের ইউটিউব এগুলো খুবই ভালো চলছে, দেখতে পাচ্ছেন খুবই ভালো স্পিড পাচ্ছেন, কোনো স্ক্রলিংয়ে কোনো ল্যাগিং পাচ্ছেন না, খুবই ভালো। আপনি রাউটার উপর থেকেও যে এরকম স্পিড পাওয়া যাবে সেটা আসলে আমি কল্পনা করিনি। তো দেখতে পাচ্ছেন নাইস। প্রায় ফেসবুক থেকেও কিন্তু খুব ভালো পরিমাণ স্পিড পাওয়া যাচ্ছে এরকম ছাদে এসেও। তো এবার আমরা রাউটার থেকে ঠিক একতলার নিচে নেমে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন প্রায় 20 Mbps শো করছে। ছাদের উপরে ছিল প্রায় 10 Mbps এর মতো, আর এখানে পাচ্ছেন প্রায় 28, 30 অ্যামেজিং। তো গাইস, এতক্ষণ আপনারা দেখছিলেন এটার স্পিড টেস্ট, এটার রেঞ্জ টেস্ট এবং এটার টুকটাক আনবক্সিং দেখেছিলেন। বাট এখন আমি এটার কিছু হার্ডওয়্যার সেকশন নিয়ে কথা বলবো, কেন এটা এত পাওয়ারফুল বা কী কী রয়েছে এটার মধ্যে। তো ফার্স্ট, এটার মধ্যে আপনার প্রসেসর সেকশনে রয়েছে মিডিয়াটেকের একটি এসওসি এবং তার পাশাপাশি এটার যে ফিচারগুলো রয়েছে সেগুলো নিয়ে আমি এখন আলোচনা করব। তো এটার যে সকল ফিচারগুলো রয়েছে 5টা স্পেশাল ফিচার। এর মধ্যে প্রথম ফিচারটি হচ্ছে বিম ফর্মিং টেকনোলজি। অ্যাকচুয়ালি এই টেকনোলজিটা কিন্তু খুবই স্পেশাল একটি রাউটারের জন্য। আপনি অন্যান্য যত ধরনের ছোট ছোট রাউটার দেখবেন, পিচ্ছি রাউটারগুলো, এগুলোর মধ্যে কিন্তু এই ধরনের কোনো এই বিম ফর্মিং টেকনোলজি ব্যবহার করা হয় না। অ্যাকচুয়ালি যে সকল বড় বড় রাউটারগুলো রয়েছে বা দামি বলেন বা এই সকল মিড রেঞ্জের রাউটারগুলোর মধ্যে কিন্তু আপনি এই সকল ফিচার পাবেন। তো বিম ফর্মিং টেকনোলজিটা আসলে কি? এই বিম ফর্মিং টেকনোলজিটা হচ্ছে আপনি যখন রাউটার থেকে একবারে শেষ প্রান্তে চলে যাবেন এবং শেষ প্রান্তে যাওয়ার ফলে আপনার নেটওয়ার্কটা কিন্তু কমে আসে,
আসে এবং সেই সময় কিন্তু প্রয়োজন এই বিম ফর্মিং টেকনোলজি। তো যদি আপনি একটু আগে আমার ভিডিওটা দেখে থাকেন তো সেখানে আমি কিন্তু দেখিয়েছিলাম আমি একেবারে লাস্টে গিয়ে আপনার ঠিক 1 দাগ বা 2 দাগ নেটওয়ার্কেও প্রায় 30 Mbps এর মতো স্পিড পাচ্ছিলাম এই রাউটার থেকে, যেটা সত্যি অসাধারণ। প্রায় 4টা দেওয়াল পার হয়ে কিন্তু এইটা থেকে আমি এই স্পিডটা পাচ্ছি। অন্যান্য রাউটার কিন্তু আপনার 2-3 দেওয়াল পার হওয়ার পরে কিন্তু স্পিডটা নাই হয়ে যায়, কোনো স্পিড দেয় না, কোনো কাজ করে না তেমন। তো এই রাউটার থেকে প্রায় এত দূরে যাওয়ার পরেও আপনি কিন্তু প্রায় এখানে 30 Mbps পর্যন্ত পাওয়া যাচ্ছিলো। এটা কিন্তু শুধু এই টেকনোলজির জন্য। তো এটার সেকেন্ড যে ফিচারটি হচ্ছে সেটা হচ্ছে এয়ার টাইম ফেয়ারনেস। এবং এই এয়ার টাইম ফেয়ারনেসটা কীভাবে কাজ করে, অ্যাকচুয়ালি আপনি যখন এটাকে অন করে দেবেন এটার ফলে কি হবে, আপনার যে সকল ভালো ভালো ডিভাইস রয়েছে সেই সকল ভালো ভালো ডিভাইসে আরও ভালো কিভাবে নেট প্রদান করা যায়, অর্থাৎ ট্রাফিকটাকে রিডিউস করে আপনাকে একটি ভালো ইন্টারনেট সেবা দেওয়াটাই হচ্ছে আপনার এয়ার টাইম ফেয়ারনেস। এতে হয় কি, একটি প্রবলেম হয়, একটি ডিসঅ্যাডভান্টেজও হয়। তো যখন আপনি এটাকে অন করে দিবেন তখন ভালো ভালো ডিভাইসগুলো ভালো স্পিড পাবেন এবং যে সকল লোয়ার ডিভাইস রয়েছে সেই সকল লোয়ার ডিভাইসগুলোতে কিন্তু নেট কম প্রদান করবে। তো এতে হবে কি, আপনি যখন এটা অন করে দিবেন আপনি কিন্তু গেম খেলতে গেলে, স্ট্রিমিং করতে গেলে আপনি কিন্তু ভালো একটা স্পিড পাবেন, আপনি কখনো ল্যাগ পাবেন না, কোনো ধরনের ইস্যু পাবেন না, এটা যদি আপনি অন করে দেন। তারপর মোস্ট একটি ইন্টারেস্টিং টেকনোলজি হচ্ছে ওয়ান মেশ টেকনোলজি। ওয়ান মেশ টেকনোলজিটা আবার কি, এটা হচ্ছে আপনি যখন আপনার রাউটারকে একটি কেন্দ্রভূত করে, এটা যেমন শেষ প্রান্তে গিয়ে আপনি 2 দাগ নেটওয়ার্ক পেয়েছেন, তো ওয়ান মেশ টেকনোলজি দিয়ে হয় কি, আপনি ঠিক আরেকটি রাউটারকে ব্যবহার করলেন অ্যাজ এ এক্সটেন্ডার হিসাবে। যখন আপনি একটা এক্সটেন্ডার হিসাবে আরেকটি রাউটারকে ব্যবহার করবেন, তো এটাকে ধরেন আপনি 4 নাম্বার রুমে অ্যাজ এ এক্সটেন্ডার হিসাবে কোনো তার ছাড়া নেটওয়ার্কটা ইউজ করবেন। তো এটা থেকে এটাতে ওয়্যারলেসলি কানেক্টেড করবেন। কানেক্টেড করলে আপনি কোনো ধরনের ড্রপ ছাড়া, অর্থাৎ ওয়াইফাইয়ের কোনো ড্রপ ছাড়া আপনি অ্যাজ ইউজুয়াল রানিংভাবে নেটটা চালানোর জন্য কিন্তু এই ফিচারটা দেওয়া হয়েছে। যখন আপনি এই রুম থেকে একেবারে কোনার রুমে যাবেন সেখানেও আপনার ফুল নেটওয়ার্ক থাকবে এবং তার পাশাপাশি নেটওয়ার্ক কোনো ড্রপ করবে না, এমন একটি ফিচারই হচ্ছে ওয়ান মেশ টেকনোলজি। তাছাড়া সিকিউরিটি সেকশনে এখানে কিন্তু WPA3 এর সাপোর্ট রয়েছে। তো সিকিউরিটি একেবারে মোস্ট পাওয়ারফুল একটি সিকিউরিটি হচ্ছে WPA3। পরে যে ফিচারটি রয়েছে সেটা হচ্ছে মুভ-মিমো টেকনোলজি। মুভ-মিমো টেকনোলজিটা আবার কি, এটা হচ্ছে এটার মধ্যে বিশেষ করে 2x2x মুভ-মিমো টেকনোলজি ব্যবহার করা হয়েছে। হচ্ছে কি, আপনার একই সাথে একই সময়ে দুটি ডিভাইসকে একই সাথে, মানে ধরেন আপনি স্ট্রিমিং করছেন এবং তার পাশাপাশি লাইভ করছেন এবং গেমও খেলছেন, এরকম যদি হেভি কিছু কাজ হয়ে থাকে সেগুলোকে হ্যান্ডেল করার জন্য এই মুভ-মিমো টেকনোলজি ব্যবহার করা হয়। কমন একটি ফিচার যেটা সকল রাউটারের মধ্যে দেওয়া থাকে না, তো এটাকে আনকমনই বলা যায়। তো এই ফিচারটি হচ্ছে অ্যালেক্সা ফিচার এবং অ্যালেক্সার যে অপশনটা এটার মধ্যে দেওয়া রয়েছে, আপনি যখন রাউটারে ঢুকবেন এটার মধ্যে অ্যালেক্সার একটি ফিচার পাবেন। সেখান থেকে আপনি আপনার অ্যালেক্সা যে ডিভাইসটি অ্যামাজন থেকে যারা পারচেস করে ইউজ করছেন তারা কিন্তু এই রাউটারটিকে জাস্ট আপনার মুখের কমান্ডে আপনি এটাকে আপনি ইউজ করতে পারবেন। তো এই ছিল 5টা স্পেশাল ফিচার্স এই রাউটারটির। তো গাইস, এতক্ষণ পর্যন্ত যারা আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্ট করবেন। এবং শেষে আমি বলেছিলাম একটি ইম্পর্টেন্ট থিংস আমি আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে যারা ফ্রিল্যান্সিং করতে চান এবং ফ্রিল্যান্সিং নিয়ে যাদের মাথায় একটু টেনশন রয়েছে যে আমি ফ্রিল্যান্সার হব, এরকম কিছু যদি আপনার মাথায় থাকে তো আপনাদের জন্য বেস্ট একটি প্ল্যাটফর্ম হতে পারে ABCL IT। তো নিচে ভিডিও ডিসক্রিপশন বক্সে ABCL ITর একটি ফর্ম রয়েছে এবং সেই ফর্মটিকে আপনি ফিল আপ করে আপনি ABCL IT থেকে একটি ফ্রিতে সেমিনার ক্লাস করতে পারবেন এবং সেখানে আমাদের অভিজ্ঞ টিচার দ্বারা অভিজ্ঞ ট্রেনার দ্বারা আপনি ট্রেনিং নিতে পারেন। তো অবশ্যই আমাদের কমেন্ট বক্সটি দেখবেন এবং আমাদের ডিসক্রিপশন বক্সটি অবশ্যই চেক করবেন। তো দেখা হচ্ছে কোনো একটি নতুন এপিসোডে। তো আজকের পর্যন্ত এখানেই বিদায় নিচ্ছি। গুড বাই।